গাড়ি না। না এটা গাড়ি না, না এটা গাড়ি না। কেচি কোথায়? কেচি কি করছো তুমি? কেচি নিয়ে আসো। এটা কি? কি আছে এটার মধ্যে? রাখছেন না, না গাড়ি না, এটা তো তোমার বাবার অফিসের কি জানি। না গাড়ি না। এটা কে বলছে তোমাকে গাড়ি? না এটা না, এটা তোমার গাড়ি না, এটা গাড়ি না। এটা কি রিহান বাবু? এটা কি রিহান বাবু? রিহান বাবু এটা কি বলো তো? Wow! Wow! কি হয়েছে? এটাতে কে বসবে? আমি। কে বসবে এটাতে প্রথমে? আমি। না এটাতে রিহান বাবু বসবে। আমি বসবো। না রিহান বাবু। আমি আমি। বিসমিল্লাহ। আমি বসবো। কিভাবে চালায়? কিভাবে চালায়? আর সামনে আসো, সামনে আসো। পিছনে আসো। রাকসান বাবু তো মানে একদিনেই খুব ভালো গাড়ি চালানো শিখে গিয়েছে, তাই না? আসো সামনে আসো, সামনে চলে আসো।